আমরা সবাই হাসি খুশি গান গাই, কত কত মজা পাই, জল ডাঙা চলো যাই, বৃষ্টি হলে মোরা আরো বেশি মজা পাই, বৃষ্টির পানি খাই, মজা করি মজা পাই। আমরা সবাই হাসি খুশি গান গাই, কত কত মজা পাই, জল ডাঙা চলো যাই, বৃষ্টি হলে মোরা আরো বেশি মজা পাই, বৃষ্টির পানি খাই, মজা করি মজা পাই। উড়ে উড়ে ঘুরে ঘুরে জলে ভিজে রোদে পুরে, হেসে খেলে নেচে নেচে গানে গানে সুরে সুরে, উড়ে উড়ে ঘুরে ঘুরে জলে ভিজে রোদে পুরে, হেসে খেলে নেচে নেচে গানে গানে সুরে সুরে, জল ডাঙা চলো যাই, মজা করি মজা পাই, জল ডাঙা চলো যাই, মজা করি মজা খাই, জল ডাঙা চলো যাই, মজা করি মজা পাই, জল ডাঙা চলো যাই, মজা করি মজা খাই। তার মানে এই এই গাছটা কাটার কথা তুমি আগে থেকে জানতে? আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি। বলো বলো। সব গাছ যদি কেটে ফেলে, তুমি খাবার জন্য পাতা পাবে কোথায়? খুবই চিন্তার বিষয়, আমার খুব খিদে পেয়েছে, খুদে পেটে নিয়ে আমি আবার কিছু ভাবতে পারি না। যাই যাই, তুমি বরং এখানটায় বসো, আমি দেখে আসি কোথাও কোনো কাঁঠাল গাছ পাওয়া যায় কিনা। কাঁঠাল পাতা চাই, কাঁঠাল পাতা, কোথাও না পাই, একটা যদি পাই চেটে পুটে খাই। কাঁঠাল পাতা চাই, কাঁঠাল পাতা, কাঁঠাল পাতা, কোথাও
পরি? হ্যাঁ, পরির তো এই সময় স্কুলে থাকার কথা। হ্যাঁ, তাই তো। আচ্ছা, তুমি কি মেকোকে দেখেছো? হ্যাঁ, মেকো। আমি কে? হ্যাঁ, না মানে কিছু একটা ভুল হচ্ছে। আমি দুঃখিত মেকো। যাক। আচ্ছা পাপ্পি, তোমাকে একটা প্রশ্ন করি। করো করো। তুমি যে সব গাছ কেটে ফেললে, আমি এখন কাঁঠাল পাতা কোথায় পাই? চিন্তা করো না, আমি তোমার সব পাতা ডিপ ফ্রিজে জমা করে রেখেছি। হ্যাঁ, যাক, বাঁচালে। হ্যাঁ, হাপ্পি আমাকে এই প্রশ্নটাই করেছিল। উদ্ধার তো অবস্থায় এটা নিয়ে ভাবতে আমার মোটেই ইচ্ছে করেনি। মনে পড়েছে, মনে পড়েছে। আমি সেই সকাল থেকে হাপ্পিকে খুঁজছিলাম। ওকে তাহলে এদিকটা দেখা গেছে? হাপ্পিকে? হ্যাঁ, হয়তো দেখা গেছে। যাই, আমি কাঁঠাল পাতা খুঁজি। যা গরম পড়েছে না, অনেক দূর থেকে হেঁটে এসে একেবারে হাঁপিয়ে গেছি। হ্যাঁ, হাঁপি হাঁপি। চলো চলো, অনেক কাজ বাকি আছে। পাপ্পি, তুমি কি সব গাছ কেটে ফেলেছো? হ্যাঁ, ঘ্যাঙর আর ঘ্যাঙের বিয়ের মাত্র 7 দিন বাকি। হ্যাঁ, নদীর ধারে বড় আম গাছ তো? আরে, ওটা দিয়ে তো আমি লাকড়ি বানিয়েছি। হ্যাঁ, তোমার বিশ্রাম নেওয়ার বড় বট গাছ তো? হ্যাঁ, ওগুলো দিয়ে তো আমি ঘ্যাঙর আর ঘ্যাঙের জন্য অনেক বড় একটা বাড়ি বানিয়েছি। ও পাপ্পি, আর আমাদের খেলার মাঠের চারপাশের কাঁঠাল জাম আর লিচু গাছগুলো? আরে, ওগুলো তো অনেক আগেই কেটে ফেলেছি। তার মানে চারিদিকে শুধু গনগনে রোদ আর অনেক অনেক গরম। গাছ নেই, তাই ছায়াও নেই, ফুল ফল প্রজাপতি কিছুই নেই। পাপ্পি, তুমি কি জানো তুমি কত বড় ভুল করে ফেলেছো? হ্যাঁ, আমিও তো ভেবে পাচ্ছিলাম না হঠাৎ করে কেন গরম বেড়ে গেল। একটা ব্যাপার ভেবে আমার খুব কষ্ট হচ্ছে। আমি আর পাকাম খেতে পারবো না হাপ্পি। হ্যাঁ, আর এই চিন্তাটা তোমার গাছ কাটার আগেই করা উচিত ছিল। হ্যাঁ, নিশ্চয়ই তুমি চিন্তা করতে ভুলে গেছো। হ্যাঁ, তুমি ঠিক বলেছো। কি হবে আমি কিচ্ছু জানি না। আমার এখন ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো। হাপ্পি, শোনো শোনো শোনো। হ্যাঁ, আ শোনো না, কিচ্ছু শুনবো না, ঘুমাবো। আ শোনো না। চিন্তা করো না, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। না না না, আমি কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না। আচ্ছা, দিন তারিখের হিসাব ঠিক আছে তো? আমি ভুলে যাই বলেই তো প্রতিদিন ক্যালেন্ডারের পাতা উল্টে রাখি। হ্যাঁ, তুমি ভুল করে আবার 2টো পাতা বেশি উল্টে দাওনি তো? না না, আমার মনে হয় সব ঠিকই ছিল। হ্যাঁ, চলো আমরা সবাই মিলে বৃষ্টির গান গাই। হ্যাঁ, চলো চলো, বৃষ্টি চলে আসবে। হ্যাঁ, ও মেঘের রাজা একটু ফিরে যাও, সূর্যটাকে আড়াল করে বৃষ্টি নিয়ে যাও, একটা বৃষ্টি দাও, দুইটা বৃষ্টি দাও, তিনটা বৃষ্টি দাও, অনেক বৃষ্টি চাই, ও মেঘের রাজা একটু ফিরে যাও, সূর্যটাকে আড়াল করে বৃষ্টি নিয়ে যাও।
না, বৃষ্টিও হচ্ছে না, ঘ্যাঙর ঘ্যাঙের বিয়েও হচ্ছে না। হাপ্পি, সব কিছু ভুলে গেল, আমি একটা জিনিস কিছুতেই ভুলতে পারছি না। তুমি কি বৈশাখী মেলার লাড্ডুর কথা ভাবছো? খুব ভয়ঙ্কর কিছু। হ্যাঁ, তাহলে কি কালবৈশাখীর কথা ভাবছো? তার চেয়েও কঠিন কিছু। তার চেয়েও কঠিন কিছু, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন। না, আমি আর কিছুই ভাবতে পারছি না। তুমি কি আমাকে বলবে তুমি কি ভাবছো? আমি ভাবছি, আমি ভাবছি। আচ্ছা হাপ্পি, হ্যাঁ, কাল থেকে যদি বৃষ্টি না হয়, হ্যাঁ, তাহলে হয়তো আমাদের নোনা পানি খেয়ে থাকতে হবে। হ্যাঁ, কেন বলো তো? কারণ আমাদের সব জমানো খাবারের পানি শেষ হয়ে গেছে। হ্যাঁ, তাহলে উপায়? চলো পরের কাছে যাই। হ্যাঁ, একমাত্র পরেই বলতে পারবে এসব কেন হচ্ছে। হ্যাঁ, ঠিকই বলেছো, পরে স্কুলে গিয়ে অনেক কিছু শিখেছে। চলো চলো পরের কাছে চলো, তাড়াতাড়ি। পরে, পরে, ও পরে, আমাদের খুব কষ্ট হচ্ছে। এই যে দেখো, আকাশে মেঘ নাই, বৃষ্টি হচ্ছে না, তাই ঘ্যাঙর আর ঘ্যাঙের বিয়েও হচ্ছে না, আর চারপাশে অনেক গরম। আমাদের জমিয়ে রাখা খাবার পানি সব শেষ হয়ে গেছে। খাবার পানির অভাবে আমি নদীর নোনা জল খেয়ে ফেলেছি। আমার পেট ব্যথা করছে, পেট গুরগুর গুরগুর করছে। শোনো, তোমাদের সমস্যাগুলো আমি বুঝতে পেরেছি। জলবায়ু পরিবর্তনের জন্যই এমন হচ্ছে। জল মানে তো পানি, আর বায়ু মানে বাতাস, কিন্তু এসব বদলে যাচ্ছে কেন? তাহলে শোনো, স্কুলে আমাদেরকে শিখিয়েছে আমাদের চারপাশে সবকিছু নিয়েই পরিবেশ, গাছপালা, পশু পাখি, বন, নদী, তুমি, আমি, আমরা সবাই মিলেই পরিবেশ। সত্যি বলছো? তার মানে মাটি, পানি, বায়ু, তারপর তুমি, আমি, মেকু, ঘ্যাঙর ঘ্যাং, আপাপ্পি, সবাই মিলেই পরিবেশ। একদম ঠিক ধরেছো। আমাদের পরিবেশ, গরমকাল, শীতকাল, বৃষ্টি, সবকিছু সবসময় একরকম থাকে না। এগুলো বিভিন্ন কারণে বদলে যায়। তাই কখনো অনেক বৃষ্টি হয়, আবার কখনো অনেক দিন বৃষ্টিই হয় না, আর কখনো অনেক গরম হয়, আর কখনো হাড় কাঁপুনি শীত হয়। বাবা, তুমি তো দারুণ কিছু কথা বলছো পরি। হ্যাঁ, আরো কিছু বলো, শুনতে বেশ ভালোই লাগছে। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদেরকে মজার একটা জিনিস দেখাবো, দাঁড়াও। হ্যাঁ, দেখো পরি কি এনেছে। এই যে দেখো, এত বড় একটা রসগোল্লা। আরে না, রসগোল্লা না, এটা আমাদের পৃথিবী। আর দেখো, এর দুই পাশে আছে বরফ। গরম বাড়লে বরফগুলো গলে যাবে, তখন সাগরের পানি বেড়ে যাবে, আর আমরা সবাই ডুবে যাব। আচ্ছা শোনো, তোমাদেরকে সহজ করে বুঝিয়ে বলছি। হ্যাঁ, গাছ কেটে, নদীতে বাঁধ দিয়ে, তেল, গ্যাস, কয়লা পুড়িয়ে পরিবেশের কতই না ক্ষতি করছি আমরা। যে কারণে দেখো, এখন বৃষ্টির সময় কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না। আবার কখনো এত বেশি বৃষ্টি হচ্ছে যে বন্যায় সব তলিয়ে যাচ্ছে। কিন্তু আমি তো সব গাছ কেটে ফেলেছি। পাপি পাপি, কেটো না, আমার কাছে চারা গাছ আছে, আমরা আবার গাছ লাগাবো। তখন আমি আবার ইচ্ছে মতো কচি সবুজ কাঁঠাল পাতা খেতে পারবো। হাপ্পি, তুমি তো খুবই সুন্দর একটা সমাধান দিয়েছো। কিন্তু এখন আমি তোমাদের সবাইকে একটা খুশির খবর দেব। তুমি নিশ্চয়ই লাড্ডু বানিয়েছো। হলো না, আরো বড় কিছু হাপ্পি। তাহলে কি তুমি হাতির সমান লাড্ডু বানিয়েছো? না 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 না, তার থেকেও বড় কিছু। এই যে দেখো, আকাশে মেঘ করেছে, তার মানে আজকে বৃষ্টি হবে। বৃষ্টি হবে। না না না, ও
অতি বৃষ্টিতে আবার যদি সব ডুবে যায়, আমার খুব ভয় করছে। অনাবৃষ্টির ফল হলো খরা আর অতি বৃষ্টি হলো বন্যা। না না না, আমি কিচ্ছু ভাবতেই পারছি না। শোনো শোনো শোনো, না না, আজকে তো ঘ্যাঙর ঘ্যাঙের বিয়ে দিতে হবে। বৃষ্টি আসবে, বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে, ঘ্যাঙর ঘ্যাঙের বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে, ঘ্যাঙর ঘ্যাঙের বিয়ে হবে। ঘ্যাঙর ডাকে ঘ্যাং, ঘ্যাং মারে ল্যাং, উল্টে পড়ে মেকু, হেসে মরে পড়ি। বৃষ্টি এলে আমরা সবাই কত মজা করি। ঘ্যাঙর ডাকে ঘ্যাং, ঘ্যাং মারে ল্যাং, উল্টে পড়ে মেকু, হেসে মরে পড়ি। বৃষ্টি এলে আমরা সবাই কত মজা করি। কি মজা! বৃষ্টির মজাই আলাদা। বৃষ্টি নিয়ে রবি ঠাকুর কত গান লিখেছেন। বন্ধুরা, চাইলে তোমরাও লিখতে পারো গান, ছড়া, কবিতা, নাটক। ও বন্ধুরা, আমাকে এখন যেতে হবে, আমাকে অনেক চারা গাছ লাগাতে হবে। তোমরা কিন্তু ভালো থেকো। টাটা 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 টাটা। তোমরা কি জানো জল আর বায়ু দুটো মিলে একসাথে হয় জলবায়ু? তোমরা কি জানো জল আর বায়ু দুটো মিলে একসাথে হয় জলবায়ু? গাছ পাখি আমি তুমি হাসি খুশি আছি বেশ, সব মিলে আমাদের মজার এই পরিবেশ। গাছ যদি না থাকে মেঘু তবে খাবে কি? বৃষ্টি না হলে কচি ঘাস হবে কি? গরমে গলে যাবে বরফের দুনিয়া, সাগরের পানি বেড়ে দেশ হবে দরিয়া। ঝড় আর বন্যা আমরা যে চাই না, সাগরের নোনা পানি আমরা যে খাই না। বুঝতে কি পারছো জলবায়ু মানে কি? জলে আর ডাঙাতে আছে সে যে জানো কি? বুঝতে কি পারছো জলবায়ু মানে কি? জলে আর ডাঙাতে আছে সে যে জানো কি? গাছগুলি কেটে ফেলে কি যে ক্ষতি করছো? দেশ হবে মরুভূমি তাকে তুমি বুঝছো? কচি কাঁচা বরোবরই আমাদের সব্বার, জলবায়ু মানে কি জেনে রাখা দরকার। যদি চাও আরো বেশি বেশি করে জানতে, চোখ কান খোলা রাখো জল ডাঙা দেখতে। যদি চাও আরো বেশি বেশি করে জানতে, চোখ কান খোলা রাখো জল ডাঙা দেখতে, চোখ কান খোলা রাখো জল ডাঙা দেখতে।